গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমি দেখাবো আমার পুরো বার্ড সেট আপ। তো গাইস, আমার বার্ড সেট আপ হচ্ছে আমার কাছে এই যে এক জোড়া সাদা কবুতর আছে, কাজলি। আর এখানে এটা খুবই এক্সপেন্সিভ একটা কবুতর। যদি দেখাই, ও ওরা হচ্ছে গিরিবাজ কবুতর। আমার কাছে আছে আরো এক জোড়া ইন্ডিয়ান রিংনেক প্যারট। ও আর আর এই এক জোড়া হীরামন টিয়া। এখন সবচেয়ে স্পেশাল হচ্ছে এইখানে কিছুদিন হইল কিছুদিনই হইলো আনছে ওর সাথে আরেকটা আয়োজন আছে, একটু দেখতে পারবেন। ওয়েট, ও হচ্ছে ফুল টিম। ওর থেকে এই যে ও হচ্ছে বেশি টেম। ওকে সেটা দিয়ে পালা যাবে, ওদের দুইজনেরই সেটা দিয়ে পালা যাবে। ওরা এখন বড় জায়গা পাইছে থেকে দুষ্টমি করে। এখন আমার কাছে আসে, কিন্তু খাঁচার মধ্যে খালি দুষ্টমি করে, উড়াউড়ি করে। ওরা দুইজনই বেবি। কোকাটেলটার বয়স হচ্ছে 10 মাস, আর বাজিকাটার বয়স ঠিক জানা নাই, 1.5-2 মাস, 1.5 মাস প্লাস হতে পারে, অথবা 2 মাস প্লাস এমন হবে। দেন গাইজ, এর এখন খাবার তালিকায় আসি। এই গিরিবাজ কবুতর দেখতেছেন, ওরা যা খায় এরাও তাই খাবে। বেসিক্যালি ওরা খায় ধান খাবে, ওরা গম খাবে, আর এরা কিন্তু বাজরিগারের সিড মিক্সও খায়। এই 3টা খাবার ওদের খুবই পছন্দের। আর না ছাড়া আপনি যদি আপনার ঘরের কোনো কিছু খাবার দিতে চান, ভাত, চাল, ওরা ওটাও খাবে। আর ওদের বাচ্চাকে নিয়মিত খুব খাওয়াইতে হবে। আর ওরা খাবে সূর্যমুখী ফুলের বীজ আর ধান, এরা দুইটাই খাবে। আর ওরা খাবে বিভিন্ন ফল, পেঁপে, তারপর পেঁপে খাবে। তারপরে এই যে এরা যা খায় সূর্যমুখী ফুলের বীজ, ওরা তাই খাবে। আর এই যে ও ডাকাডাকি করতেছে। ওরা যা দেখতে পাচ্ছেন আপনারা, এরকম বাজরিগারের সিড মিক্স, ওরা দুইজনই এই খাবারটা খায়। আর ওদের দুইজনকে চাইলে আপনি শাক খাওয়াতে পারেন। এরা লাল শাক বাদে সব শাক খাবে, ইনশাআল্লাহ এরা সব শাক খাবে। বেশি বেশি আওয়াজ করে। অ্যান্ড আপনার একটা খেয়াল রাখতে হবে, ওদেরকে যাতে ওদেরকে যদি কেউ ধরে, অথবা ও যদি ট্রাস্ট না থাকে তার উপরে, কিন্তু ওকে যদি কেউ এই যে এরকম ভাবে ধরে, তাহলে তারা কিন্তু খুবই বিরক্তি ফিল করে। ওরা কিন্তু আমার কিছু ফ্যামিলি মেম্বারদের হাত ছাড়া আর কারো হাতে যাবে না, কারো শরীরে বসবে না। আর আমার কিছু ফ্রেন্ড ছাড়া। অ্যান্ড ওরা পেঁপে বেশি পছন্দ করে। ওরা
তো বন্ধুরা, এটাই আমার বার্ড সেট আপ ছিল। আশা করি পরের ভিডিও অবশ্যই রিসেন্ট কিছুদিনের মধ্যে চলে আসবে। আর আজকের মতো বিদায়। আল্লাহ আপনার পাখি ও আপনাকে সুস্থ আপনার পাখি ও আপনার সুস্থ কামনা করে এখন বিদায় নিচ্ছি।